नमस्कार बंधुरा, हिंगलगंज बारबाड़ी गोट फार्म यूट्यूब चैनल पक्ष के सबा के स्वागत। आज के भिडियो फार्मे चूनर कार्यकरिता, चून किन्तु जीवाणुनाशक महाऔषध। भिडियो पुरो देखें और भलो लगले किन्तु अवश्य लाइक करबें और सबस्क्राइब करबें, कमेंटे जानाबें केमन लागल। सो चलुन जानिए दी आपनादेर चूनर की उपकारिता रयेछे एबं आमरा केन चून व्यवहार करी। सो प्रथमत जेटा आसल कारण सेटा हलो कृमिर ओषुध। तो आपनारा सबाई फार्मे दिए थाकें आपनादेर फार्मे छागलगुलोके, किन्तु जखन कृमिर ओषुध करें तखन किन्तु एकसाथे फार्मे समस्त छागलके कृमिर ओषुध करानो सम्भव हय ना। किछु प्रेगनेंट छागल बा किछु छोटो बाच्चा छागल थेके जाय। कृमिर ओषुध देवार परे किन्तु मलत्यागेर संगे कृमिर डिम्बाणु लार्भा एगुलो बेरिये आसे एवं सेई डिम्बाणु लार्भार ऊपर दिए जखन अन्यान्य छागलगुलो चलाफेरा करबे तखन किन्तु तादेर ताड़ाताड़ी आबार कृमिर संक्रमण हवार एकटा चान्स थाके। तो एई क्षेत्रे जदि आपनार फार्मे चूनटा छड़ानो थाके सेक्षेत्रे किन्तु एई डिम्बाणु एई लार्भागुलो चूनेर संस्पर्शे एसे ध्वंस हये जाए, जार फले किन्तु कृमिर जे संक्रमणटा ओटा ताड़ाताड़ी घटे ना एवं जेसब छागलगुलो कृमिर ओषुध देवा नेई तादेरो संक्रमण ताड़ाताड़ी हवार चान्सेसटा थाके ना। सो अवश्य किन्तु चून छड़ानोर एइटा एकटा विशाल बेनिफिट कृमिर ओषुध देवार परे कृमिर संक्रमणे हाथ थेके छागलदेर रक्षा करा, एकटु लेट करे कृमिर संक्रमणटा जाते हय। एछाड़ा किछु फार्मे कखनो पीपीआर बा गोटपक्स एई धरनेर रोग जदि होये थाके सेई पीपीआर एबं गोटपक्सेर जे छागलटी थाकबे ओई छागलगुलो किन्तु अवश्यई आलादा करे रेखे ट्रिटमेंट करबेन एबं ओई छागलगुलोर जे जायगाटा थाकबे सेई जायगाटा अवश्यई खूब भालोभाबे आपनारा जीवाणुनाश करबेन एबं सेई क्षेत्रे एई चूनटा किन्तु ओदेर ओई जायगाटा परिष्कार करे चूनटा व्यवहार करबेन, सेक्षेत्रे ओई जीवाणु एबं ब्याक्टेरियागुलो खूब भालोभाबे ध्वंस हये जाबे। एछाड़ाओ ओई समय फार्मेर अन्यान्य जायगागुलोও किन्तु चून दिए आपनारा जीवाणुनाश करबेन। आर एई चूनटा व्यवहार करबेन आपनारा सकाले जखन छागल बेर करे बा बेर करार आगे जखन आपनारा घर बा छागल चरार जायगाटा परिष्कार करेन, परिष्कार करार परे किन्तु चूनटा व्यवहार करबेन जाते ओई चूनेर उपर दिये ओरा सारा दिन चलाफेरा करबे। एबं एई चलाफेरार क्षेत्रे छागल जखन चूनेर उपर दिये चलाफेरा करबे সে সময় কিন্তু ওদের খুরের মধ্যে চুনটা লেগে যাবে। এই ক্ষেত্রেও একটা বেনিফিট রয়েছে, খুরের যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সময় কিন্তু ওই সমস্যাটারও সমাধান হয়ে যাবে। বর্ষার সময় ছাগলের খুরের ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে, দেখবেন চুন লাগার ফলে কিন্তু ওগুলোও অনেকটা কম হয় বা ওই ব্যাকটেরিয়াগুলো ওদের খুরে দাঁড়াতে পারে না বা ইনফেকশনটা সৃষ্টি করতে পারে না। আর এই চুনটা কিন্তু বর্ষার সময় খুব ঘন ঘন ব্যবহার করবেন, সপ্তাহে একবার করে যদি ব্যবহার করতে পারেন ফার্মে খুবই ভালো, কেননা বর্ষার সময় ব্যাকটেরিয়া আর জীবাণুগুলো ফার্মে অতিরিক্ত পরিমাণে বাড়ে। এছাড়াও সারা বছর তো ব্যবহার করবেনই ফার্ম পরিষ্কার করার পরে, সেটা আপনারা 15 দিনে একবার বা 30 দিনে একবার করেও ব্যবহার করতে পারেন। আমরা 15 বা 30 দিনে একবার ব্যবহার করি সারা বছর এবং বর্ষার সময় সপ্তাহে প্রত্যেক সপ্তাহে একবার করে চুনটা ব্যবহার করে থাকি, কেননা ওই সময় ব্যাকটেরিয়ার প্রকোপটা বেশি থাকে। আর এই চুন ব্যবহার করার সময় করার ফলে যেমন আপনার ফার্মের ব্যাকটেরিয়া জীবাণু মারা যাচ্ছে বা খুরের সমস্যার সমাধান হচ্ছে, ঠিক তেমনই গায়েরও কিন্তু কোনো কোনো পরজীবী যেগুলো হয়ে ওঠে সেইগুলোর যে ব্যাকটেরিয়াগুলো বা লার্ভাগুলো থাকবে সেগুলোরও কিন্তু সমস্যার সমাধান হবে। যেমন ছাগলের গায়ে উকুন হয়ে থাকে, এগুলো এক ধরনের ব্যাকটেরিয়ার থেকেই সৃষ্টি হয়। সো চুন ব্যবহার করার ফলে, জীবাণুনাশক ব্যবহার করার ফলে আপনার ফার্মের ওই ধরনের ব্যাকটেরিয়াগুলো কিন্তু আগে থেকেই ধ্বংস হয়ে যাবে, তো গায়ের পরজীবীও কিন্তু হতে পারবে না। আর বন্ধুরা, এই চুন যখন আপনারা কিনতে যাবেন মার্কেটে তখন কিন্তু গুঁড়ো চুনটা নেবেন না, গুঁড়ো চুনে 15 থেকে 20% কাজ হয়। আপনারা সবসময় মনে রাখবেন দলা চুন নেবেন, ওই চুনটা এনে আপনারা গুঁড়ো করে নিয়ে তারপরে ব্যবহার করবেন, ওই চুনটাই কিন্তু 100% কাজ পাবেন আপনারা আপনাদের ফার্মের জীবাণুনাশ করার জন্য। বন্ধুরা দেখুন, আমরা আমাদের ফার্মে চুন ব্যবহার করছি কিভাবে, আমরা জায়গায় জায়গায় কিন্তু দলা দলা করে দিয়ে রেখেছি খুব ঘন ঘন করে। অনেকে এটাকে ছড়িয়ে দেয়, ছড়িয়ে দেওয়ার ফলে কি হয়, আপনারা চুন ব্যবহার করার পরে তো আপনাদের ফার্ম ঝাড় দেবেনই, পরিষ্কার করবেনই, তখন 100% চুনটা কিন্তু বেরিয়ে যায়। কিন্তু এইভাবে যদি দলা দলা করে ঘন ঘন করে দিয়ে রাখেন, আপনারা ঝাড় দিলেও উপর থেকে চুন বেরিয়ে যাবে কিন্তু ওই দলা দলা জায়গায় 50% চুন যেটা মাটির সাথে আটকে কিন্তু থেকে যাবে। এক্ষেত্রে আপনার ওই যে 50% চুনটা পরবর্তী 15 দিন পর্যন্ত আপনাদের ফার্মটাকে কিন্তু প্রোটেক্ট করবেন।
তো চলুন দেখা হচ্ছে পরে ভিডিওতে। ভালো লাগলে কিন্তু অবশ্যই ভিডিওটা লাইক করবেন।